প্রিয় মাসিমা পাপিয়ার মা কবিতায় কবিতায় ওনাকে আমি সন্তুষ্ট করব। হ্যাঁ, এবং আমি জানি আমার প্রিয় মাসিমা খুব সন্তুষ্ট হবেন। হ্যাঁ, কবিতা শুনে শুনে ফটো করে রেখেছে। হ্যাঁ, ফটো করে রেখেছি যাতে কবিতা আমি ভালোভাবে শোনাতে পারি তোমাকে। আমাকে নিয়ে দিলীপ কংসবণিক উনি কবিতা লিখেছেন। এ কালো সাজ কেন মা তোর, শ্বেতপত্র হাতে, মোর জীবনের শুভাশুভ ফল কি লেখা তাতে, ভালো মা তোর রক্ত তিলক, মুখে স্মিত হাসি, চোখের তারায় লুকিয়ে আছে বেদনার শ্রুরাশি, শোকের রং যদি কালো আর শান্তির রং সাদা, সাদার আড়ালে দেখি যে মা ভীষণ রকম কাদা, মুখ আর মুখোশ গুলিয়ে ফেলি, চিনতে করি ভুল, প্রকৃত মালি কোন জন্য যে ফোটায় জীবন ফুল, আমার জ্ঞান চক্ষু খুলে দে মা এ জগৎ চিনিবারে, মন্দ ভালো সাদা কালোর বিভাজন খেলা ছেড়ে, হন্যে হয়ে ছুটে বেড়াই আমি মানুষ হবার জন্য, মানব কুলে জন্মিলে ও স্বভাবে রয়েছি যে বন্য, মানুষের কেমন আচরণ পারলাম ঠিক বুঝতে, তাই তো ঘুরে বেড়াই সদা প্রকৃত মানুষ খুঁজতে, শিখে নেব মানবাচরণ সেই মনের মানুষ পেলে, আমি কথা পাবো তারে মা দে না আমায় বলে। খুব সুন্দর দিলীপ কংসবণিকদা লিখেছেন কবিতাটা। আচ্ছা, কৌশিকের সম্পর্কে একটু তোমাকে বলি, শোনো। অবশ্য 17 তারিখে আমি এটা বলবো, নিশ্চয়ই বলবো। 1967 সালে 16ই মার্চ কবি কৌশিক গাঙ্গুলির জন্ম আরিয়াদহে। মাতৃহীন পিতৃহীন কবির জীবন ছন্নছাড়া। অনেক কষ্ট থাকলেও শুভার্থীরা বলেন কৌশিক শিরদাঁড়া বিক্রি করেনি। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সম্মান পেয়েছেন, 58টা কবিতা ফোল্ডার ও কয়েকটা কবিতার বই প্রকাশিত হয়েছে। নিঃসঙ্গ একাকী জীবন। প্রতিষ্ঠান বিরোধী এই কবিকে যারা ভালোবাসেন তারাই কবির আপনজন। প্রচুর পত্রিকা ও ওয়েব ম্যাগাজিন লেখা প্রকাশিত হয় এবং লেখেন। মানুষের ভালোবাসা পাওয়া একমাত্র লক্ষ্য। সোশ্যাল মিডিয়া ও লিটল ম্যাগাজিন জগতে পরিচিত নাম। এই বিপজ্জনক পৃথিবীতে একাকী কবিতা যাপন করে বেঁচে থাকা খুবই কঠিন। এই সেপ্টেম্বর 2024 কবির লেখালেখির 28 বছর পা দিলেন। সেই রৈবকথ পত্রিকার হাত ধরে লেখালেখি শুরু হয়েছিল। সময়ের কথা লিখে সামাজিক ভ্রষ্টাচার ও রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে লেখালেখি। সামাজিক ভ্রষ্টাচার ও রাজনৈতিক দুর্নীতির কথা লেখেন, তাই বন্ধুর চাইতেও শত্রুর সংখ্যা অনেক অনেক বেশি। ফেসবুকে কবিতা লিখে পেয়েছেন ব্যাপক পরিচিতি। তা অনেকে পছন্দ করুক বা না করুক, প্রতিনিয়ত লড়াই চলে ব্যক্তি জীবনে ও কবিতা জীবনে। আজীবন চালু থাকবে এই অসম যুদ্ধ। এক কথায় বলা যেতে পারে কবি কৌশিক গাঙ্গুলি আধুনিক ও সমকালীন বাংলা কবিতার ভুবনে বাউল কবি, সম্রাট কবি, মহিরুহ কবি, সকলের ভালোবাসায়। তাকে তার জন্মদিনে আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে সবাই আমরা ব্যাকুল থাকব। তুমি একটু কৌশিককে আশীর্বাদ করে দিও মাসিমা হিসেবে। আর ওর সম্পর্কে আমি যেটা মনে করি, একজন প্রতিবাদী কবি যে লিখতে পারে একটা জীবন ও চাঁদ, তিনিই বলতে পারেন সত্য আজ বন্দি কারাগারে, সত্যকে ভালোবেসে। তিনিই হতে পারেন একজন প্রতিবাদী কবি, অন্যায় অবিচারের বিরুদ্ধে কলমকে করেন হাতিয়ার। তাকে জানাই শ্রদ্ধা সহকারে প্রণাম আর ভালোবাসা। ভালো লাগছে তোমার? এমনি করে তোমার সঙ্গে আমার, হ্যাঁ, আমি যখন আসবো তখন তোমার সঙ্গে আমার এমনি করে মানে সময়টা কেটে যাবে। তোমার আরেকটা মেয়ে আমি। তোমার মা পড়ে? আমার মা, হ্যাঁ, আমার মাও কবিতা পড়ে, কিন্তু এখন তো আমার মা নেই। নেই? না। কেন, কি হয়েছিল? মা মারা গেছে না, নেই তো আমার মা।
কম বয়সে মারা গেছে। অনেক কম বয়সে মারা গেছে, নেই তো আমার মা। যাই হোক, শোনো, কৌশিককে নিয়ে প্রতুল মুখোপাধ্যায় কি বলেছেন। শব্দটির এক অর্থ জানি, আধার কিংবা পাত্র, মনে আসে কৌশিকেরই পদ্ম পড়া মাত্র। প্রতিবাদের তরল আগুন মজুদ থাকে পাত্রে, ঢালতে দেখি মানুষ বেশি, মানুষ মারার গাত্রে। যদিও তারা দিব্যি থাকেন বেঁচে এবং বর্তে, কৌশিকেরাও এগিয়ে চলে লড়াই করতে করতে। চলছে লড়াই চলুক, আঁধার ঘরে দু একখানা মোমবাতি তো জ্বলুক। কবি কৌশিক গাঙ্গুলিকে নিয়ে প্রতুল মুখোপাধ্যায়ের লেখা এই কবিতা কৌশিককে ভালোবেসে। আচ্ছা, কৌশিকের একটা কবিতা তোমাকে শোনাই। ভাবনা কিভাবে চলে, ভাবনা কিভাবে চলে, ভাবনা কি কথা বলে, যেন দক্ষিণ হাওয়া, অনেক কিছুই চাওয়া। জীবন মানে বৈচিত্র্যের মেলা, জীবন মৃত্যুর সঙ্গে লুকোচুরি খেলা। শুকিয়ে যাওয়া এই তো চালচিত্র, সাথেই থাকবে চিরকাল শত্রু মিত্র। ভালোবাসা রেখে দেখো, ঠকবে না, শেষ পর্যন্ত কেউ জিতবে না, হারবে না। এত একা তবু কান্না ছড়িয়ে পড়ে, দেখো কত ধুলো জমেছে নিঃসঙ্গ এ ঘরে। বুঝতে পেরেছো? ও এরকম কবিতা লিখে। ভালোই লিখেছে। হ্যাঁ, অনেক ভালো কবিতা লিখেছে, সত্যি কথা লিখেছে। মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে পাওয়া যায়। তুমিও তো শিখিয়েছো না আমাদেরকে? হ্যাঁ। আচ্ছা, আমার একটা কবিতা শোনো। মাথাটা রিমঝিম, চালাও ফোয়ারা, মাথাটা রিমঝিম, চোখেতে লেগেছে তোমার নেশা। যেদিকে তাকাই সেদিকে তোমায় দেখি, কি নেশা ধরালে মোর হৃদয়ে। তোমার কথাই আমার কবিতা, ফুলে ফুলে মিলে মিশে একাকার। বনেতে লেগেছে আগুন, চালাও ফোয়ারা, মাথাটা রিমঝিম রিমঝিম রিমঝিম।